ওয়েলকাম টু ইনসাইড অফ তানভিনস ওয়ার্ল্ড। আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের শর্টসে আমি একটা সাইলেন্ট চ্যালেঞ্জ নিয়ে এসেছি আমার হাজব্যান্ডের সাথে। ইউজুয়ালি এই কাজটা সবসময় ও করে, আমার করাই হয় না। তা আজকে ওকে আর বলিনি কিছু, ও ব্যস্ত ওর ঘাস কাটা নিয়ে। এই ফাঁকে আমি গ্রিল করে নিলাম। তো আমার গ্রিলিংটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলকে সবসময় সাপোর্ট করেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই চ্যালেঞ্জটা কেমন হলো আর আমার প্ল্যান্টিংয়ের ছোট্ট একটা ক্লিপস। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।